मेदिनीपुर लोकसभा क्षेत्र से भाजपा प्रत्याशी खड़गपुर में अग्निमित्रा पाल ने रेशमी मेटालिक्स फैक्ट्री के खिलाफ प्रदर्शन कर राष्ट्रीय राजमार्ग को अवरुद्ध कर दिया। गौरतलब है कि दो दिन पहले रेशमी मेटालिक्स में काम करने के दौरान एक मजदूर की मौत हो गई थी, कई अन्य घायल हो गए थे। इसके बाद कल रेशमी मेटालिक्स के कर्मचारियों ने विरोध प्रदर्शन किया और फैक्ट्री में तोड़फोड़ की गई और आरोप लगे कि पुलिस ने किसी की पिटाई की। वहीं आज फिर खड़गपुर में रेशमी मेटालिक्स की फैक्ट्री के सामने बीजेपी ने नेशनल हाईवे पर धरना प्रदर्शन किया। मेदिनीपुर लोकसभा क्षेत्र से भाजपा उम्मीदवार अग्निमित्रा पाल राज्य महासभा का नेतृत्व कर रही है। वहीं अग्निमित्रा पाल ने श्रमिकों के लिए 10 लाख की मांग की थी, लेकिन रेसिंग मेटालिक द्वारा लगभग 3 लाख देने के लिए कहा गया है। जिसे सुनने के बाद अग्निमित्रा पाल ने कहा कि यदि 4 तारीख तक श्रमिकों के परिवार को और 7 लाख नहीं दिया गया तो वह फिर से 5 तारीख धरना में बैठेंगे। वहीं इन सभी घटने को लेकर रेशमी ग्रुप के डायरेक्टर एवं एचआर अभिजीत राय ने क्या कहा, आइए सुनते हैं। जय श्री राम। आज हम लोग धरना में बैठे थे रेशमी मेटालिक उड़ीसा मेटालिक के कारखाना के सामने, और हमारे जो टीम वो अंदर गए थे बात करने के लिए, क्योंकि 3 जन का मृत्यु हुआ है ये हम लोग को पता चला है। ये पहली बार नहीं है कि रेशमी मेटालिक उड़ीसा मेटालिक में मृत्यु हुआ है, इसके पहले भी बहुत श्रमिक का मृत्यु हुआ है। और हम लोग को सुनने में आया है कि जो जिसका मृत्यु होता है उसका बॉडी को फर्नेस में गिराया जाता है, खत्म कर दिया जाता है। आज जो 3 श्रमिक का घटना घटा है, मृत्यु हुआ है, उसके लिए हम लोग दावी रखे हैं 10 लाख रुपया कॉम्पेंसेशन हर एक फैमिली को देना पड़ेगा। हम लोग ये भी दावी रखे हैं कि हर फैमिली से एक जन को नौकरी देना पड़ेगा, और आगे में भी दुनिया ये श्रमिक का काम करने के लिए कोई परिवेश नहीं है। आज कोई स्वास्थ्य बीमा नहीं मिलता है, पीएफ नहीं मिलता है, ईएसआई नहीं मिलता है। आज ये सारे कुछ हमारे श्रमिक भाइयों और बहनों के लिए बंदोबस्त करना पड़ेगा। आज रेशमी मेटालिक कंपनी से दूषण हो रहा है और खड़गपुर के निवासी बहुत कष्ट में है। दूषण बंद करने के लिए ये कंपनी कुछ नहीं कर रहे, क्योंकि ये भी सुनने में आया है कि अभिषेक बनर्जी का पैसा ये कंपनी में इन्वेस्टमेंट में तरफ से आया है। और ये खड़गपुर लोकल के आईसी और खड़गपुर टाउन के आईसी और मिर्जापुर जिला के एक्स SP धीतिमान सरकार ये नेशनल हाईवे बंद करके टोला उठाते हैं, और ये कंपनी का जो ट्रक लोग आते हैं वो ट्रक का लोडिंग अनलोडिंग करता है यहाँ पर इलीगल पार्किंग करके, ये बंद करना होगा। ये सारे दावी हम लोग लेकर गए हैं। आज कंपनी के तरफ से बोला गया है हम लोग दावी रखे 10 लाख, वो लोग बोले हैं 2 लाख हम लोग दिए हैं और 1 लाख चिकित्सा के लिए दिए हैं, माने 3 लाख, बाकी 7 लाख आप कब देंगे? हम आपको 4 तारीख तक समय देते हैं, सुन लीजिए कान खुलकर। पटवारी जी सुन लीजिए कान खोलकर, हम लोग 4 तारीख तक आपको समय देते हैं। अगर हमारे श्रमिक भाइयों का न्याय नहीं मिलता है, हम लोग 5 तारीख सुबह ये रास्ता फिर से अवरोध करेंगे जब तक हम लोग को विचार नहीं मिलता है। इसी बात को बोलकर आज का ये आंदोलन हम शेष करते हैं। हमारे सारे जो भाइयों और बहनों DMS से, भाजपा से और हमारे संवाद मीडिया के जितना भी আমাদের ইনসিডেন্টটা ঘটেছে পরশু, তার মানে হচ্ছে এটা 29:00 সময়। পরে আমরা হসপিটালে নিয়ে যাই, আমরা পরে শুনতে পাই মেডিকেল কলেজ থেকে, মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে, যে আমাদের ওয়ার্কারটি মারা গেছে। সেই নিয়ে কালকে সকালে আমাদের যে ইউনিটে মারা গেছে
টাটা মেটালিক্সের রোডের একটা ইউনিটে আমাদের প্রচুর ক্ষতি করে দিয়েছে, কয়েক লক্ষ টাকার মেটেরিয়াল ধ্বংস করে দিয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে, কম্পিউটার ভাঙচুর হয়েছে, ক্যামেরা ভাঙচুর হয়েছে। আজ আবার রশ্মি মেটালিক্স লিমিটেডের গেটে ওনারা প্রায় 12:30 নাগাদ এলেন, ন্যাশনাল রোড অবরোধ করে ওনারা বসে গেলেন এবং বিভিন্ন ধরনের স্লোগান এবং বিভিন্ন ধরনের রিমার্কস করলেন। তার মধ্যে একটা জিনিস আমি মেনে নিতে পারলাম না, আমাদের মারা গেছে একজন, ওনারা বারবার বলে যাচ্ছেন তিনজন মারা গেছে। আমি এটা প্রোটেস্ট করলাম, আমি মানতে পারলাম না। এরপর ওনাদের 6-7 প্রতিনিধি আমার কাছে আসে, এসে কথাবার্তা চলতে থাকে, বিভিন্ন ধরনের উত্তপ্ত ধরনের কথাবার্তা হয় এবং আলটিমেটলি ওনারা দাবি করতে থাকে একটা জিনিসই, ওনারা 10 লাখ টাকা ডিমান্ড করেছিলেন। আমরা বলেছি যে এই রকমভাবে কোনো কম্পেনসেশন দেওয়া যায় না, এটা পুরোটাই নির্ভর করে WC কমিশনার বা WC কোর্ট, ওনার জন্য আলাদা করে আছে নির্ধারণ, যেটা কম্পেনসেশনটা নির্ধারণ করে রিপিটেডলি এটা বলা সত্ত্বেও আমাদের একই কথা বলে যাচ্ছেন, আজকে আপনি কী দিচ্ছেন? তো আমরা তখন অলরেডি বলেই নিয়েছি যে আমরা সঙ্গে সঙ্গে ওদের ফ্যামিলি যা ডিমান্ড করেছিল ইমিডিয়েট 2 লক্ষ টাকা, আমরা 2 লক্ষ টাকা হাতে তুলে দিয়েছি এবং আরও নিয়ার অ্যাবাউট 1 লক্ষ টাকা আদার্স খরচা আমরা করেছি ওনাদের জন্য, ওনারা যা ডিমান্ড ছিল আমরা করেছি। এখন এই জায়গায় কনক্লুশন এসেছে যে আবার 5 তারিখের পর, 5 জুনের পর আবার আমরা একটা বসবো, ওনাদের যে দাবি দাবা দিয়ে গেলেন সেটা আমরা শুনবো, কথা বলব। এই বলে আজকে ওনারা এখন চলে গেলেন এবং পরে দেখলাম ওনাদের যেটা পিকেটিং বসেছিল ন্যাশনাল হাইওয়ে সেটা হচ্ছে যে উঠে নিয়ে চলে গেছেন এবং এখন শান্তিপূর্ণ বজায় হয়ে গেছে, গেট খুলে গেছে, সব কিছু নর্মাল আছে। আপনাদের আশ্বাসে কি ওরা উঠে গেলেন? আমাদের আশ্বাস হচ্ছে এইটুকুই দিলাম যে 5 তারিখের পর আমরা আজকে কোনো আর এক্সট্রা ডিসকাশন আমরা করবো না, দিস ইজ নট দ্য রাইট টাইম ডিসকাশনের জন্য। আমরা বলেছি আপনি টাইম দেন, এই সময়টা আমরা ব্যস্ত থাকি মাসের প্রথমের দিকে, 5 তারিখের পর আমরা আবার ডিসকাস করবো। এই বলতে ওনারা বাইরে যারা ছিলেন মব তাদেরকে গিয়ে কনভিন্স করেছে, করার পর মব উঠে যায়। আপনাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ তুলেছেন, যেমন কেউ মারা গেলে কর্মী তাকে ফার্নিশে ফেলে দেওয়া হয়, এলাকায় বিভিন্ন ধরনের দূষণ ছড়াচ্ছে, এই ব্যাপারে আপনাদের কোনো গ্রাহ্য নেই, ভেতরে কর্মীদের কোনো সেফটি নেই, এই ব্যাপারে কী বলবেন? দেখেন ওনারা এই কথাটা বলেছে, আমার কেবিনেও বলেছে, আমি বলেছি যে মানুষ যখন মারা যায় এটা তো খুবই দুঃখের কথা, কিন্তু আমাদের সেফটি নেই এ কথাটা আমি মানতে পারলাম না। আমাদের সুরক্ষার প্রতি মুহূর্তে এবং প্রচুর সেফটি অফিসার আমরা নিয়োগ করেছি যাতে করে এই ধরনের দুর্ঘটনা এড়ানো যায়। দুর্ঘটনা কোনো কারখানারই ম্যানেজমেন্টের কাছে শুভ নয়, আমরা এটা চাই না। আর পলিউশনের ব্যাপারে আমরা দিনের দিন যেভাবে বিভিন্ন কয়েক কোটি কোটি টাকা ইনভেস্ট করি, আমরা যেভাবে ইকুইপমেন্টসগুলোকে ডেভেলপ করেছি বা উন্নত করেছি যাতে করে আর কোনো সাধারণ লোকের এখানকার গ্রামবাসীদের কোনো অসুবিধা না হয় তার চেষ্টা করেছি, এই বলে ওনাদেরকে কনভিন্স করলাম। এই যে অভিযোগগুলো কি মিথ্যে অভিযোগ বলে মনে করছেন? একেবারে মিথ্যে অভিযোগ। আমি ওনাদেরকে বললাম আপনারা যখন আমার প্ল্যান্টের মধ্যে এলেন আমাদেরকে তো বলে আসলেন না, আমরা একটু বাইরে যান গিয়ে দেখেন কোথায় আপনাদের পলিউশন মনে হচ্ছে, সেই জায়গাটা ছবি তুলে নিয়ে এসে দেখান। কিন্তু ওনারা বললেন যে আজকে নেই, কারণ আপনারা জেনে গেছেন যে আমরা আসছি বলে আপনারা সব হয়তো নর্মাল করে দিয়েছেন। আমি বললাম এটা সম্পূর্ণ মিথ্যা, এইভাবেই থাকে, আপনারা যেটা শুনছেন দুর্মুখে বা মানুষের মুখে সেটা মনে হচ্ছে ঠিক নয়, এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভুল। আপনার নাম আর পরিচয়? আমার নাম হচ্ছে শ্রী অভিজিৎ রায়, আমি ডাইরেক্টর HR IR এবং অ্যাডমিন রশ্মি গ্রুপ।